প্রথম কবিতাটির নাম পূর্ণিমাতে পূর্ণ হলো। পূর্ণিমাতে পূর্ণ হলো তোমার মনের স্বাদ। তুমি অথই জলে খুঁজেছিলে পূর্ণিমারই চাঁদ। তুমি বাসতে ভালো জলের খেলা, ভয়াল নদীর সাঁঝের বেলা। সেই জলের মাঝে খুঁজতে তুমি দূর গগনের সাঁঝের তারা, মেঘের ছায়া। নীল সাগরে ভাসিয়ে দিতে আমার অপরাধ। তুমি অথই জলে খুঁজেছিলে পূর্ণিমারই চাঁদ। আজকে দেখো সবাই যেন ক্লান্ত চোখে তাকিয়ে আছে প্রাণের ভয়ে জলের দিকে। দাঁড়িয়ে আছে গাছের মতো গভীর শোকে স্তব্ধ পায়ে নিঃস্ব জলের বুকের ভেতর। দাঁড়িয়ে আছে অষ্টপ্রহর, কিন্তু তবু দুঃখ আমার ভিন্ন প্রকার। মুষ্টিমেয় কয়টি লোকে চালায় গাড়ি, জ্বালায় বাতি, দিন দুপুরে ইচ্ছে মতো ছিটিয়ে কাদা। শখের গাড়ি যাচ্ছে দেখো, যাচ্ছে দেখো, যাচ্ছে চলে রাজার মতো নিজের বাড়ি। ছিটিয়ে থুতু আমরা যারা দাঁড়িয়ে আছি নিঃস্ব জলে বুকের ভেতর। চতুর্দিকে চোখের নিচে সবের খেলা। কলার পাতে নিজের ছেলে শুইয়ে দিয়ে ভাবছি শুধু এবার থেকে তোমার চোখে পড়িয়ে দেব কোন সে মায়ের ফাঁদ। তুমি অথই জলে খুঁজেছিলে পূর্ণিমারই চাঁদ। দ্বিতীয় কবিতাটির নাম জন্মভূমি। দেখো তো আমার আগের মতো চিনতে পারো কিনা। আমি সেই আমি বহু ক্রোশ বহু পথ হেঁটে এসেছি তোমার কাছে। বিপন্ন যুবক বলে যাকে একদিন তুমি অকারণে কাঁদাতে সকাল বিকেল। তোমার ইচ্ছের শিল্পকলার ন্যায় ভাসিয়ে দিয়ে অগাধ জলে সাত সমুদ্রের নীলে আমি সেই আমি চোখে বড় তৃষ্ণা নিয়ে এসেছি ফিরে তোমার কাছে। আমার জাগরণের মধ্যে সবসময় একটা কালো সাপ। আমার স্বপ্নের মধ্যে সবসময় একটা দুঃস্বপ্ন আমাকে তাড়িয়ে ফেরে এ প্রান্ত থেকে প্রান্তে। ধূসর তিউনিসিয়াতেও মিছিল হয়, হয় বিক্ষোভ। কন্টাক্টীর্ণ বার্মাতেও ঘুমন্ত মানুষেরা জেগে ওঠে। আর সবুজ বাংলাদেশে মানুষের রক্তের ভেতরে জেগে ওঠে আদিম বিপ্লব। শুধু তোমাকে একবার নিবিড় করে পাবার জন্যে। দেখো তো আমায় আগের মতো চিনতে পারো কিনা। আমি সেই দোহারপাড়ার নলিনী মাধব। যুদ্ধে পরাজিত পিতার দামাল কিশোর, স্কুল পালানো গোয়ার গোবিন্দ ছেলে, সহজে কোনো কিছুতেই উঠত না যার মন। আর ছেঁড়া আলখেল্লার মতো যার কপালের বলি রেখা জুড়ে শুধু লেখা ছিল জন্মান্ধ ব্যর্থতা। আমি সেই আমি অপূর্ণবাবুর হাত ধরে ফিরছি নিজ বাসভূমে, সেই ফেলে যাওয়া স্মৃতিপথ ধরে। অপূর্ণবাবু এ কোন শহরে এলাম, চারিদিকে বড় নির্জনতা। মৃত্যুর মিছিল যেন একটু আগেই চলে গেছে আমাদের পিছে ফেলে। অথচ এখন আমার কঠিন পিপাসা। জলাশয় কত দূরে, আর কত দূর। পিতামহ
বুকে চুমু দিয়ে আদরের চোখে বলতেন, বেণী মাধব, কোনো কালে মিলবে না তোর তৃষ্ণার জল, যেমন মেলেনি আমার। ভুলেও যাবি না কোনোদিন কোনো সুনীল জলাশয়ের কাছে। তোর ছায়া তার জলে দেখা দিলে মুহূর্তের সে হবে পলাতক, থেকে যাবে তোর আকণ্ঠ পিপাসা। দেখো তো আমার আগের মতো চিনতে পারো কিনা, চিনতে কষ্ট হচ্ছে কিনা। আমি সেই সোনা পাতিলার দিঘির অতল জলে রানিমার খোঁজে ডুবে যেতে যেতে পড়শিরা যাকে পারে এনে খুনির চাকুর মতো মাথার উপরে ঘুরিয়েছিল দুপুরবেলা। যদি প্রাণ ফিরে পাওয়া যায় সেই লোভে আমি পালিয়ে এসেছি রক্তাক্ত যুদ্ধক্ষেত্র থেকে, প্রতিদ্বন্দ্বীর যুগল চোখ ফাঁকি দিয়ে শুধু তোমাকে একবার ছুঁয়ে দেখবার জন্যে। নিঃশব্দে পালিয়ে এসেছি শত্রুর জলপাই রঙের ছাউনির পাশ দিয়ে, শুধু তোমাকে একবার আলতো করে ছুঁয়ে দেখব তোমার মুখ, পবিত্র শরীর। তাই এসেছি তোমার কাছে পবিত্র আশ্রয়ে। ভালো করে দেখো তো আমায় আগের মতো তুমি চিনতে পারো কিনা। আমি সেই দুহার পাড়ার নলিনী মাধব। সর্বশেষ কবিতাটির নাম যে আমাকে। যে আমাকে প্রেম শেখালো জ্যোৎস্না রাতে ফুলের বনে, সে যেন আজ সুখেই থাকে। সে যেন আজ রানীর মতো ব্যক্তিগত রাজ্যপাটে পা ছড়িয়ে সবার কাছে বলতে পারে মনের কথা, চোখের তারায়, হাত ইশারায়। ওই যে দেখো দুঃখী প্রেমিক যাচ্ছে পুরে রোদের ভেতর, ভিক্ষে দিলে ভিক্ষে নেবে, ছিন্ন বাসের শীর্ণ দেহে যাচ্ছে পুরে রোদের ভেতর। কিন্তু শোনো প্রজাবৃন্দ, দুঃসময় সেই তো ছিল বুকের কাছে হৃদয় মাঝে। আজকে তারে দেখলে শুধু ইচ্ছে করে চোখের পাতায় অধর রাখি। যে আমাকে প্রেম শিখালো, প্রেম শিখিয়ে চিনিয়েছিল দুষ্টু গ্রহ অরুন্ধতী, বৃষ্টি ভেজা চতুর্দশী, জ্যোৎস্না রাতের উজ্জ্বলতা, ভোরের বকুল শুভ্র মালা, নগর নাগর ভদ্র ইতর, রাজার বাড়ি, সেই তো আবার বুঝিয়েছিল যাও গো চলে আমায় ছেড়ে। যে আমাকে প্রেম শেখালো জ্যোৎস্না রাতে ফুলের বনে, সে যেন সুখেই থাকে। নিজের দেহে আগুন জ্বেলে ভেবেছিলেন নিখাত সোনা হবই আমি। শীত বিকেলের টুকরো স্মৃতি রাখবো ধরে সবার মতো, হৃদয় বিনার মোহন তারে। ভুলেই গেলাম যখন তুমি আমায় ডেকে বললে শুধু পথের এখন অনেক বাকি। যাও গো শোভন, যাও গো চলে বহু দূরে, কণ্ঠে আমার অনেক তৃষা, যাও গো চলে আপন পথে। এই না বলেই হাসলে শুধু করুণ ঠোঁটে, বাজলো দূরে শঙ্খ নিনাদ, কাঁদলো আমার বুকের পাথর, কাঁদলো দূরে হাজার তারা। একলা থাকার গভীর রাতে, একলা জাগার 3 প্রহরে। তাই তো বলি সবার কাছে, যে আমাকে প্রেম শেখালো, যে আমাকে দুঃখ দিল, সে যেন সবার চেয়ে সুখেই থাকে।